প্রতিটা রেসিপি বানানোর সময় ভাবি আজ আর কাউকে দেবো না, একা একা খাবো, কিন্তু কোথা থেকে তুই যে চলে আসিস। আরে এই সমস্যাটা তো আমারও, যখনই ভালো কিছু বানিয়ে খাবো ভাবি ঠিক তখনই তুই চলে আসিস। ওই আমি না তোর বড় দিদি, আমাকে ছেড়ে খেতে তোর কষ্ট হয় না? ওরে বাবা, তাই নাকি? আমিও তো তোর ছোট বোন, তাহলে তুই কেন আমাকে ছেড়ে লুকিয়ে লুকিয়ে খাস? ঠিক আছে, আজকের পর থেকে দুজনে যা কিছু বানাবো দুজনেই দুজনকে শেয়ার করে খাবো। ঠিক আছে, এই নে, আমি আজ এগ ব্রেড বানিয়েছি, আর তুই কি বানিয়েছিস আমাকেও দে। আরে আজকে যেটা বানিয়েছিলাম না সেটা আমি আগেই খেয়ে ফেলেছি। এটা আগে বলিসনি কেন? জানলে আমিও আজকে তোকে এটা